সিঙ্গারের 24 ইঞ্চি টিভি 2000 টাকা আর 3000 টাকা কমাই দিলাম 20000 টাকায় 230 লিটার এলজি ফ্রিজ 12000 টাকা এটা হচ্ছে 8000 টাকা 10000 টাকা 9000 টাকা 8000 টাকা আরো 1000 টাকা কমাই দিছি 9000 টাকা বারটেক্স টিভি এটা হচ্ছে 12000 টাকা এটা এলজি টিভি 8000 টাকা এয়ার কুলার এটা হচ্ছে 7000 টাকা জেনারেটর এটা আছে জেনারেটর আছে হ্যাঁ জেনারেটর আছে ওয়াল্টারে এটা হচ্ছে 15000 বাড়ি বললে কিছু হবে না আরো 2000 টাকা কমাই দিছি 22000 টাকা ওয়াশিং মেশিন এটা হচ্ছে 15000 টাকা এটাও 15000 ওইটা 15000 10000 টাকা এটা হচ্ছে 8000 টাকা এটা ইলেকট্রিক কেটলি 1300 টাকা হ্যাঁ স্ক্রিনটা ওয়াটার ডিসপেন্সার সহ পানিও খাইতে পারবে ক্যামেরা আছে ফেস লক করা যাবে আর মোবাইল দিয়ে কন্ট্রোল করা যাবে আমাদের প্রাইস হচ্ছে 45 জান আরো 5000 টাকা কমাই দিলাম 40000 টাকা আরো 5000 টাকা কমাই 35000 আর এগুলোতে 32% ডিসকাউন্ট আছে নতুন ইনটেক মালের মধ্যে 32-33% পর্যন্ত ডিসকাউন্ট আছে চাকাওয়ালা ফ্রিজ যেখানে সেখানে পোর্টেবল করা যাবে 10000-9000 টাকার মধ্যে অকশনের ফ্রিজ পাবে আর ইউজ করা ফ্রিজ 3000 টাকা থেকে শুরু আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি সকলেই ভালো আছেন। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরো একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে ফ্রিজের দাম সম্পর্কে। এই ভিডিওটিতে আপনারা অনেক আনকমন ফ্রিজ, ওভেন, এসি এবং টিভি দেখতে পারবেন। আর যারা পাইকারি নিতে চান তাদের জন্য আরো ডিসকাউন্ট থাকবে। সো আজকে আমরা যে দোকানটিতে এসেছি, দোকানের নাম হচ্ছে অল ব্র্যান্ড ইলেকট্রনিক্স। এই দোকানটির লোকেশন হচ্ছে চট্টগ্রাম পুরাতন চাঁদগাঁও, আরকান রোড, শরফুদ্দৌলা পেট্রোল পাম্পের ডান পাশে। সো ভিডিওটি শুরু করার পূর্বে একটি রিকোয়েস্ট থাকবে আপনাদের কাছে, যারা এই চ্যানেলের মধ্যে নতুন দর্শক রয়েছেন তারা প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে করে নিত্য নতুন ভিডিও আপডেট সবার আগে আপনারা পেয়ে যান। এবং যারা ফেসবুক পেজে ফলো দেননি তারা প্লিজ ফলো দিয়ে রাখবেন এন্ড লাইক তো মাস্ট। সো আর কথা না বাড়াই সরাসরি ভিডিওটি শুরু করি। আসসালামু আলাইকুম দর্শক, আজকে অকশনের এবং পুরাতন ফ্রিজ দেখাবো। এখান থেকে দেখায় প্রথমে অনেকগুলা ফ্রিজ আছে, হ্যাঁ পুরো ভর্তি। এটাও তো 10000 টাকা আর এটাও 10000, এটাও 10000 আর এটাও তো 6000 টাকা। অনেক বড় ফ্রিজ ইউজ করা, এটা 6000 টাকা। হ্যাঁ আর এটাও তো 10000 টাকা, এটাও 10000, এটা 9000 টাকা। তারপরে এটা আছে গ্লাস ফেটে গেছে, 10 বছর কোম্পানি গ্যারান্টি আছে। এটা কোম্পানি গ্যারান্টি আছে, শুধু ওই আনার সময় গ্লাসটা ফেটে গেছিল। এটা হচ্ছে আপনার 16000 টাকা জি, আর এটা হচ্ছে 9000 টাকা। তারপর আছে হিটাচি জাপানি ফ্রিজ, এটা হচ্ছে জাহাজের, এটা হচ্ছে আপনার 12000 টাকা, আরো 2000 টাকা কম, 10000 টাকা, আরো 1000 টাকা, 9000 টাকা। তারপর এটা হচ্ছে 12000 টাকা, এটাও 12000 টাকা। তারপর আছে আপনার এটা 10000 টাকা, এটা 9000 টাকা, 10000 টাকা। আর এটা হচ্ছে 10000 টাকা। রংধনু ফ্রিজ সিঙ্গারের, এটা হচ্ছে 13000 টাকা, 14000 টাকা। তারপরে হচ্ছে 12000 টাকা, 12000 টাকা। এটা হচ্ছে 12000 টাকা, এটাও 12000 টাকা। আর এটা হচ্ছে 9000 টাকা, এটা হচ্ছে 10000 টাকা। তারপর এটা হচ্ছে 10000 টাকা। পুরাতন ফ্রিজ এটা হচ্ছে 3000 টাকা, 3000 টাকা। তারপর আছে এটা 10000 টাকা, এটা হিটাচি জাপানের ফ্রিজ 9000 টাকা। আর এটা হচ্ছে 4000 টাকা ওয়ালটনের ফ্রিজ। আর এটা হচ্ছে 3000 টাকা ইউজ করা, এটা হচ্ছে 4000 টাকা। তারপরে এটা আছে 10000 টাকা, 10000 টাকা। এরকম আরো অনেকগুলো ফ্রিজ আছে 10000, 9000 টাকার মধ্যে অকশনের ফ্রিজ পাবে। আর ইউজ করা ফ্রিজ 3000 টাকা থেকে শুরু। এটা হচ্ছে আপনার 10000 টাকা, এটা হচ্ছে 12000 টাকা, এটা হচ্ছে 250 লিটার আপনার 12000 টাকা। 300 লিটার ডিপ ফ্রিজ, এটা হচ্ছে 14000 টাকা। তারপরে আইসক্রিমের ফ্রিজ আছে, এটা হচ্ছে 12000 টাকা, 12000 টাকা। আর এটা হচ্ছে 7000 টাকা। তারপরে এটা হচ্ছে আপনার 12000 টাকা আইসক্রিমের ফ্রিজ। এটা হচ্ছে 12000 টাকা, 12000 টাকা, 12000 টাকা। আর এটা হচ্ছে 8000 টাকা। আর জেনারেল ফ্রিজ এটা হচ্ছে গ্লাস ডোর আপনার 10000 টাকা, আরো 2000 টাকা, 8000 টাকা। আর এটা হচ্ছে 12000 টাকা। আর এটা হচ্ছে 8000 টাকা, এটা হচ্ছে 10000 টাকা। স্যামসাং এর এক দরজা ফ্রিজ, এটা জাহাজের, এটা হচ্ছে 7000 টাকা, আরো 1000 টাকা, 6000 টাকা। এলজি ফ্রিজ অরিজিনাল এলজির, এটা হচ্ছে আপনার 12000 টাকা। তারপর এটা হচ্ছে 8000 টাকা। রংধনু ফ্রিজ 13000 টাকা, এটাও 13000 টাকা। আর এটা হচ্ছে আপনার 12000 টাকা, অনেক বিশাল ফ্রিজ 10000 টাকা। আর এটা হচ্ছে 8000 টাকা। তারপরে এটা হচ্ছে 8000 টাকা, এটাও 8000 টাকা, এটাও 8000 টাকা, 8000 টাকা, 8000 টাকা। তারপরে 8, তারপরে 7000 টাকা। আর এটা হচ্ছে 12000 টাকা। স্যামসাং এর নন ফ্রস্ট, স্যামসাং এর। আর ওয়ালটনে এটা আছে 6000 টাকা,
তারপর স্যামসাং এর অরিজিনাল ফ্রিজ আছে, এটা হচ্ছে 12,000 টাকা। আর এটা হচ্ছে 4,000 টাকা। এটা হচ্ছে 6 এর 9 মডেল ওয়ালটনের। হ্যাঁ, এটা হচ্ছে আপনার ট্যাব সহ। মানে আচ্ছা ট্যাব। হ্যাঁ, মোবাইল ইউটিউব চলবে। হ্যাঁ, সবকিছু এটার থেকে শপিংও করতে পারবে। কি বলেন? আবার ক্যামেরা আছে, ক্যামেরাও আছে? হ্যাঁ ক্যামেরা আছে। আচ্ছা ফেস লক করা যাবে আর মোবাইল থেকে কন্ট্রোল করা যাবে। সেই 6 এর 9 মডেল। আচ্ছা এটা 1,42,900 টাকা প্রাইস। মার্কেট প্রাইস হ্যাঁ, মার্কেট প্রাইস। আর আমাদের ডিসকাউন্ট প্রাইস হচ্ছে আপনার 1 লাখ টাকা। 1 লাখ টাকা। হ্যাঁ, আর ডিসকাউন্ট না নিলে একটা টিভি থাকবে 50 ইঞ্চি 4K টিভি। 50 ইঞ্চি 4K টিভি। আর যারা দূর দূরান্ত থাকবে আসবে তাদের জন্য একটা বিমান টিকিট ফ্রি থাকবে। বিমান টিকিট ফ্রি। ফ্রি থাকবে হরতাল, হ্যাঁ হরতালের অফার। আর যারা টিকিট ফ্রি নেবে না তাদের জন্য ওই টাকাটা ডিসকাউন্ট করে দিব। আচ্ছা আচ্ছা মানে আমি 1 লাখ টাকা। হ্যাঁ, 1 লাখ টাকা টিকিট সহ। টিকিট সহ। ও রেদার বেস্ট একটা অফার। হ্যাঁ, তারপরে হচ্ছে ওয়ারেন্টি আছে 12 বছর। আচ্ছা কোম্পানি ওয়ারেন্টি থাকবে তাহলে সারা। অফারের উপর অফার। হ্যাঁ, অফারের উপর অফার। সারা বাংলাদেশে কোম্পানি ওয়ারেন্টিতে পাবে। আচ্ছা একদম বাংলাদেশের টাকনাফ থেকে তেঁতুলিয়া পর্যন্ত ওয়ারেন্টি পাবে। তার আরেকটা সুন্দর ফ্রিজ। আর এগুলো সব লাক্সারি ফ্রিজ। এগুলো এখনো শোরুমে আসে না। এটা হচ্ছে 5F3 মডেল। সেই এগুলো অনেকগুলো মাল আমার স্টক আছে। আচ্ছা এটা হচ্ছে মার্কেট প্রাইস 96,000 টাকা, ইনভার্টার, টাচ স্ক্রিন। আর আমাদের প্রাইস হচ্ছে ডিসকাউন্ট প্রাইস 60,000 টাকা। 60,000 টাকা। 60,000 টাকা। এটার সাথে আপনার বিমান টিকিট ফ্রি থাকে। আর এটা 10 বছর ওয়ারেন্টি আছে ও রে আপনার। স্ক্রিন হ্যাঁ, স্ক্রিন টাচ, ওয়াটার ডিসপেন্সার সহ আছে। পানিও খাইতে পারবে। পানিও খেতে পারে, ঠান্ডা পানি। দেখাই দেন, এগুলো 10 বছর গ্যারান্টি আছে। আবার ভিতরে আইস বক্স আছে। কম্প্রেসার রিপ্লেসমেন্ট আছে 10 বছর। আচ্ছা খুব সুন্দর একটা। এটার দাম কত? এটা হচ্ছে মার্কেট প্রাইস আপনার 75,000 টাকা, আমাদের ডিসকাউন্ট দিয়ে 45,000 টাকা। 45,000 টাকা। তারপরে এটাও 10 বছর গ্যারান্টি। এগুলো 32% ডিসকাউন্ট থাকবে। ওয়ালটনের নতুন ইনটেক, একদম ইনটেক প্যাকেট থেকে চাইলেও নিতে পারবে। কোম্পানির গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে। আর এগুলা কেউ যদি বাই ফ্রিজ চেঞ্জ করতে চায় আমাদের এক্সচেঞ্জ অফারও আছে। এক্সচেঞ্জ অফার। এক্সচেঞ্জ অফার আছে, মানে পুরাতনটা আমাদেরকে দিয়ে দিবে, নতুনটা নিয়ে নিতে পারবে। আচ্ছা আর যদি তারপরে কিছু অ্যাড করুন। হ্যাঁ, অ্যাড করবে। এক্সচেঞ্জ অফার। এটাও হ্যাঁ, এটাও 45,000, এটাও 45,000। এগুলোতে আপনার 45% ডিসকাউন্ট আর এগুলোতে 32% ডিসকাউন্ট। 32%। এটাও 32%। তার উপর 32%। হ্যাঁ, কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে। আর এক্সচেঞ্জ অফার তো আছেই। এগুলো 32% ডিসকাউন্ট। ভিতরে দেখাই দেন। পুরো ভিতরে কোম্পানি অনেক সুন্দর। হ্যাঁ, একদম গ্যারান্টি Box ওয়ারেন্টি। অনেক সুন্দর সুন্দর। হ্যাঁ, গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে। কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে। তারপর আছে এটা মডেল হচ্ছে 2S2। আমাদের এখন ওয়ালটনের পর্যাপ্ত পরিমাণ মাল আছে, অ্যাভেলেবেল প্রোডাক্ট সবগুলো মডেলে অ্যাভেলেবেল আছে। এতদিন অনেক কাস্টমার আছে যে আপনার অ্যাভেলেবেল মডেলগুলো পাই নাই। এখন যা ওয়ালটনের যা মডেল আছে সবগুলাই আছে। সব পাবে। হ্যাঁ, আমার এটা হচ্ছে 5 স্টার রেটিং। আপনার এটা মডেল হচ্ছে 2 and 5। আচ্ছা দেখেন একদম খুব সুন্দর একটা কালার। লেটেস্ট মডেল। কালারটা লেটেস্ট। 12 বছর কোম্পানি ওয়ারেন্টি পাবে। বক্সের মধ্যে কিন্তু সুন্দর একটা হ্যাঁ ইলেকট্রনিক প্রোডাক্ট। হ্যাঁ, এগুলো ওয়ারেন্টি সব থাকবে। এগুলো 32% ডিসকাউন্ট হবে। এগুলো কোম্পানি থেকে 32% ডিসকাউন্ট। আর এটা হচ্ছে আপনার কোম্পানি হটলাইন নাম্বার। এটাতে ফোন দিলে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনার ওয়ারেন্টি পাবে। সুন্দর ব্যবস্থা। আর এগুলো 32% ডিসকাউন্ট থাকবে। দেখাই দেন, এগুলো মডেল 12 বছর গ্যারান্টি আছে। সুন্দর সুন্দর কালার। কোম্পানি গ্যারান্টি আছে 12 বছর। আচ্ছা এগুলো 12 বছর কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি আছে। 32% ডিসকাউন্ট থাকবে। এগুলো তো সব 32%। শুধুমাত্র লিটার বললাম। ভীষণ, হ্যাঁ ভীষণের এগুলো 32-33%। এগুলোতে সর্বোচ্চ 33% ডিসকাউন্ট দেবো। আচ্ছা 33% ডিসকাউন্ট থাকবে। আর এটা হচ্ছে 10,000 টাকা। 10,000 টাকা। এটা 12,000 টাকা। এটা 22,000 টাকা। 22,000 টাকা। এটা অনেক বিশাল ফ্রিজ, দেখেন আমার থেকেও বড়। দাম কত উঠে না এটা? এটা 22,000 টাকা। অনলি 22,000 টাকা অপশন। হ্যাঁ, স্যামসাং এর ফ্রিজ এটা। এটা হচ্ছে এলজি ফ্রিজ 12,000 টাকা। 12,000 টাকা। আর এটা হচ্ছে 10,000 টাকা। 10,000 টাকা। এটা হচ্ছে 8,000 টাকা। 10,000 টাকা। তারপরে আছে এটা 10,000 টাকা, 9,000 টাকা, 8,000 টাকা। আর বেভারেজ কুলার, এগুলো দোকানে ব্যবহারের জন্য। আচ্ছা বেভারেজ কুলার অকশনের ফ্রিজ। সুন্দর। এটা হচ্ছে 17,500 টাকা। এটা হচ্ছে 20,000 টাকা। ও রেগুলেটর কিন্তু পাওয়ার অংশ। হ্যাঁ, এগুলা যারা দোকানে আপনার কোক, কোল্ড ড্রিঙ্কস এগুলো রাখার জন্য, এগুলো হচ্ছে দোকানে ব্যবহারের জন্য। এটা হচ্ছে 20,000 টাকা। 20,000 টাকা। এগুলো আরো প্রায় 20-25টা মাল আছে অ্যাভেলেবেল, স্টকে আছে। অনেক কাস্টমার অনেকদিন চাহিদা ছিল এই ফ্রিজগুলা। এগুলো ইনটেক ফ্রিজ, কোম্পানির ওয়ারেন্টি গ্যারান্টি সব থাকবে। আচ্ছা। এগুলো অনেক কাস্টমার চাহিদা ছিল, কিন্তু আমাদের প্রোডাক্ট পাই না হাতে। এগুলো এখন অ্যাভেলেবেল আছে। চাকা, হ্যাঁ চাকাওয়ালা ফ্রিজ। সেই। এটা যেখানে সেখানে পোর্টেবল করা যাবে। আচ্ছা আচ্ছা।
টাকার মাধ্যমে এটা কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি আছে 12 বছর। আপনার এটা মার্কেট প্রাইস যা আছে তার থেকে 32% ডিসকাউন্ট থাকবে, 32% ডিসকাউন্ট থাকবে। আর এটা হচ্ছে অকশনে ফ্রিজ, ওয়ালটনে 96,000 টাকা মার্কেট প্রাইস, আমাদের প্রাইস হচ্ছে 45। জান আরো 5,000 টাকা কমা দিলাম, 40,000 টাকা, আরো 5,000 টাকা কমা, 35,000 টাকা। তারপরে এটা হচ্ছে 32% ডিসকাউন্ট। আচ্ছা আর এটা হচ্ছে 18,000 টাকা। 18,000 টাকা। দোকানের জন্য অনেকে ফ্রিজ খুঁজে, অনেকে সেকেন্ড হ্যান্ড কিনে বেলা 20-22,000, 18,000 টাকা। আচ্ছা তারপরে এটা হচ্ছে 30,000 টাকা। 30,000 কোম্পানি 12 বছর কোম্পানি ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে। আর এগুলোতে 32% ডিসকাউন্ট থাকবে। 32% নতুন ইনটেক মালের মধ্যে 32-33% পর্যন্ত ডিসকাউন্ট থাকবে কন্ডিশনের উপরে। আচ্ছা আবার অনেকগুলো আছে 50% ডিসকাউন্ট দিবে, যেগুলো ট্যাপ দাগ বেশি থাকলে। আচ্ছা আর এগুলোতে হচ্ছে 32% ডিসকাউন্ট, কোম্পানি গ্যারান্টি ওয়ারেন্টি সব থাকবে। এটা হচ্ছে ইনভার্টার ফ্রিজ আচ্ছা 3D8, এটা মডেল। এগুলো আমার প্যাকেটে গোডাউনে অনেক ইনটেক মাল আছে, ইনটেক অনেক মাল আছে। এগুলো 32% ডিসকাউন্ট থাকবে। তারপর ওয়াশিং মেশিন, এটা হচ্ছে 15,000 টাকা, 15,000 টাকা। এটাও 15,000, ওইটা 15,000। এগুলো হচ্ছে ফ্রন্ট লোডিং। আচ্ছা তারপর এগুলো তো 32% ডিসকাউন্ট থাকবে। আর এটা মার্কেট প্রাইস 96,000 টাকা, আর আমাদের প্রাইস হচ্ছে 60,000 টাকা। 60,000 টাকা। জি। আর এসি আছে 1 টন 30,000, আর 2 টন হচ্ছে 40,000 টাকা। 40,000 টাকা। এগুলা কোম্পানির গ্যারান্টি নেই, আমরা গ্যারান্টি দিব। আর নতুন একদম ইনটেক গ্যারান্টি ওয়ারেন্টি সহ নিলে 1 টন পড়বে 30, আর 1.5 টন পড়বে 40, 2 টন পড়বে 50। আর আমাদের থেকে অ্যাভেলেবেল 1 টন থেকে 5 টন পর্যন্ত এসি অ্যাভেলেবেল আছে, যাদের লাগবে ভিডিও কলে দেখে অর্ডার করতে পারবে। আর এয়ার কুলার এটা হচ্ছে 7,000 টাকা। 7,000 টাকা। জেনারেটর এটা আছে, জেনারেটর আছে হ্যাঁ জেনারেটর আছে ওয়ালটনে, এটা হচ্ছে 15,000 টাকা। 15,000 টাকা। তারপরে এগুলোতে 32% ডিসকাউন্ট থাকবে। 32% ডিসকাউন্ট। দেখাই দেন একটু কোম্পানি গ্যারান্টি। LED লাইট সহ। হ্যাঁ এগুলো প্রায় 100-200 পিস আরো আছে। আরো আবার হ্যাঁ আবার নতুন স্টক আনছি। আচ্ছা আচ্ছা তারপরে আমাদের কিছু আকর্ষণীয় প্রোডাক্ট আছে, এগুলো হচ্ছে, এগুলো দেখাই দেন। এগুলো হচ্ছে মেটাল বডি, মেটাল বডি। 220 লিটার। আচ্ছা এটা 220 লিটার ইনটেক গ্যারান্টি ওয়ারেন্টি সহ আছে। এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে 35,000 টাকা। আমাদের এই দুইটার মধ্যে হট অফার থাকবে। এই তিনটা আরো মাল আছে, মানে তিনটা ডিসপ্লেতে রাখছি। এগুলো হচ্ছে 5 স্টার রেটিং। আচ্ছা এগুলোর দাম আপনারা কোম্পানির 10 বছর গ্যারান্টি আছে, 35,000 টাকা মার্কেট প্রাইস। আমরা বিক্রি করতেছি 28,000 টাকা, 28,000 টাকা। আরো 5,000 টাকা, 23,000 23,000 টাকা, আরো 3,000 টাকা কমে দিলাম। 20,000 20,000 টাকায় 230 লিটার। ওরে এগুলো আবার 10 বছর কোম্পানি গ্যারান্টি থাকবে আচ্ছা বাংলাদেশের যে কোনো জায়গায়। আর গ্যাস হচ্ছে আর 600, আচ্ছা পরিবেশ বান্ধব গ্যাস। 10 বছর কোম্পানির রিপ্লেসমেন্ট আছে, আচ্ছা আপনার কোম্পানি দিবে। কোম্পানি থেকে দিবে, বাংলাদেশের যে কোনো জেলায় কোম্পানি থেকে রিপ্লেস করতে হবে। হ্যাঁ এগুলো হচ্ছে ভীষণ ভীষণ ভীষণ। ভীষণের ফ্রিজ। তারপর একটা ডাবল ডোরের ডিপ দেখা যাচ্ছে। ডাবল ডোরে এটা হচ্ছে ওয়ালটন, ওয়ালটন। এটা হচ্ছে ডাবল ডোরে ওয়াল। নরমালের মধ্যে আমরা ডাবল ডোর দেখছি, এক দরজা। ডাবল ডোর। হ্যাঁ দুই দরজা। 2 দরজা। এগুলো মার্কেট প্রাইস থেকে 32% ডিসকাউন্ট থাকবে। আচ্ছা ধরেন মার্কেট প্রাইস আছে এটা 48,000 টাকা, আচ্ছা আর আমাদের প্রাইস পড়বে 32,000 টাকা। 32,000 টাকা এই ফ্রিজ। হ্যাঁ 32,000 টাকা ডিসকাউন্ট দিয়ে পড়বে আর কি। আচ্ছা আচ্ছা 32-33% ডিসকাউন্ট দিয়ে এরকমই পড়বে। এগুলোর মধ্যে কালার আছে, অ্যাভেলেবেল কালার আছে, গোডাউনে অ্যাভেলেবেল কালার আছে। এটা হচ্ছে স্যামসাং এর মডেল। স্যামসাং। হ্যাঁ অনেকে এগুলা বোঝে না, তো আমি মডেল নাম্বারটা দেখা দিই। আচ্ছা ইউটিউব থেকে ডাইরেক্ট বের হয়ে হ্যাঁ ডাইরেক্ট বাইরে গেছি, এই মডেলটা দেখা দিই, তাহলে একটা জিনিস কাস্টমার লক্ষ্য করলে বুঝতে পারবে এগুলো অরিজিনাল প্রোডাক্ট নাকি ডুপ্লিকেট প্রোডাক্ট। আচ্ছা এতদিন তো আপনি প্রোডাক্ট সেল করছি, কিন্তু মডেল নাম্বার এগুলো দেখায় নাই। আচ্ছা আজকে সব ক্লিয়ার করে দিন। হ্যাঁ ক্লিয়ার করে দিব, কারণ অনেকে স্টিকার লাগায় প্রোডাক্ট সেল করে, যার কারণে এগুলা এই দেখেন, যেটা অরিজিনাল প্রোডাক্ট থাকবে এখানে মডেল নাম্বার, সিরিয়াল নাম্বার, সফটওয়্যার ভার্সন সব চলে আসবে। আচ্ছা এটা মডেল নাম্বার হচ্ছে আপনার, মডেল নাম্বারটা হচ্ছে EO43 and EO7100। এটা হচ্ছে অরিজিনাল 4K টিভি। আচ্ছা তারপর আবার এখানে স্ক্যান করলে চলে আসবে স্ক্রিন করলে আসবে। বারকোড। এটা কি হ্যাঁ বারকোড স্ক্যান করলে সরাসরি মডেল নাম্বার, প্রোডাক্টের ডিটেলসটা চলে আসবে। এবং এটা কি আপনার ডাইরেক্ট জেনুইন নাকি ওটা? হ্যাঁ ক্লোজ কপি নাকি অরিজিনাল প্রোডাক্ট এটা দেখা যাবে এখানে। এটা হচ্ছে মার্কেট প্রাইস হচ্ছে 75,000 টাকা, আচ্ছা and EO7100। আর আমাদের প্রাইস হচ্ছে 35,000 টাকা। 35,000 টাকা। আরো 5,000 টাকা কমাই দিলাম, 30,000 টাকা। আচ্ছা আরো 2,000 টাকা কমাই দিছি, 28,000 টাকা। আচ্ছা আজকে ডিসকাউন্টের উপর হ্যাঁ ডিসকাউন্টের উপরে ডিসকাউন্ট। তারপরে আছে এটা হচ্ছে ডবল গ্লাস। ডাবল। আচ্ছা ডাবল গ্লাসে তো বড় হ্যাঁ ডবল গ্লাসের বড় টিভি, এতদিন ছিল না। এত তো ছোট ছোট টিভি। হ্যাঁ দেখেন এগুলোতে কিন্তু বাড়ি বললে কিছু হবে না, ডাবল গ্লাস এটা লোহা দিয়ে বাজিয়ে দিয়েছি। মানে এত বিশাল টিভিতে এখন ডাবল গ্লাস। হ্যাঁ এটা 50% ডিসকাউন্ট দিয়ে এটা পরে আপনার 24,000 টাকা। 24,000 টাকা অনলি। 43 ইঞ্চি টিভি, আচ্ছা ভয়েস কন্ট্রোল, স্মার্ট অ্যান্ড্রয়েড 4K। ওরে আরো 2,000 টাকা কমাই দিয়েছি, 22,000 টাকা। 22,000 টাকা। আচ্ছা তারপরে অরিজিনাল সনি ব্রাভিয়া, আচ্ছা এটা 32 ইঞ্চি বেসিক টিভি, আচ্ছা মডেল নাম্বার হচ্ছে R302E। আচ্ছা
এটা মার্কেট প্রাইস হচ্ছে 35,000 টাকা, আমাদের প্রাইস হচ্ছে 10,000 টাকা, 10,000 টাকা অনলি, আরো 1,000 টাকা কমাই দিচ্ছি, 9,000 টাকা। আচ্ছা বারটেক্স টিভি আচ্ছা ইন্ডিয়ান, এটা হচ্ছে ফ্রেমলেস ডবল গ্লাস, আচ্ছা। এটা ফ্রেমলেস বর্ডারলেস, বর্ডারলেস এটা হচ্ছে 12,000 টাকা। 12,000 টাকা। অ্যান্ড্রয়েড টিভি OnePlus 18,000 টাকা, 18,000 টাকা 32 ইঞ্চি, 3 বছর প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছর পার্টস আর 6 মাসের রিপ্লেসমেন্ট, আচ্ছা ডাইরেক্ট চেঞ্জ করে দিবে 6 মাসের। চেঞ্জ করে দিবে, এমআই 28,000 টাকা, 28,000 টাকা 4K টিভি। আচ্ছা তারপর আছে এলজি, এটা দাগ আছে একটু হালকা, আচ্ছা, এখানে একটা স্পট চিকন করে, এখানে হ্যাঁ চিকন আছে। এটা হচ্ছে মার্কেট প্রাইস 65, আবার এটা স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, আচ্ছা এটা আমাদের প্রাইস হচ্ছে আপনার 16,000 টাকা। 16,000 টাকা 16,000 টাকা 43 ইঞ্চি অরিজিনাল এলজি, আচ্ছা আরো 2,000 টাকা কমাই দিচ্ছি, 14,000 টাকা 14,000, আরো 2,000 টাকা কমাই 12,000 টাকা 12,000 টাকা। আচ্ছা তারপর স্যামসাং এর অরিজিনাল বেসিক টিভি, আচ্ছা এটাতে কোনো ইয়া নাই, একদম ইনটেক মাল, এখানে রেপিং আছে, অরিজিনাল রেপিং আছে, এটা হচ্ছে 13,000 টাকা। 13,000 টাকা তার আরো 2,000 টাকা কমাই দিচ্ছি, 11,000 টাকা 11,000 টাকা এই সপ্তাহে কমাই দিচ্ছি একদম সব প্রোডাক্টে। আর এটা হচ্ছে সিঙ্গারের পাকিস্তানি, আচ্ছা এটা হচ্ছে অরিজিন হচ্ছে সিঙ্গার আর অ্যাসেম্বলিং হচ্ছে পাকিস্তান। আচ্ছা এটা হচ্ছে সাউন্ড বার সহ 4K 49 ইঞ্চি অ্যান্ড্রয়েড 4K টিভি, আচ্ছা 49 ইঞ্চি টিভি। এটা হচ্ছে মার্কেট প্রাইস আপনার 1 লাখ টাকার কাছাকাছি, 1 লাখ টাকার কাছাকাছি, আর আমাদের প্রাইস হচ্ছে 30,000 টাকা, 30,000 টাকা আরো 2,000 টাকা কমাই দিচ্ছি, 28,000 টাকা। 28,000 টাকায় 49 ইঞ্চি টিভি। আচ্ছা সনি প্লাস, এটা হচ্ছে Sony Plus। হ্যাঁ এটা হচ্ছে চায়না, সাউন্ড বার সহ হ্যাঁ সাউন্ড বার সহ, এটা হচ্ছে আপনার 25,000 টাকা, 25,000 50 ইঞ্চি। 50 ইঞ্চি, OnePlus 28,000 টাকায় 43 ইঞ্চি, 43 ইঞ্চি 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। আচ্ছা হামিম টিভি ডবল গ্লাস, এটা এবং সাউন্ড বার সহ, সাউন্ড বার সহ, এটা ডবল গ্লাস দেখা যায়, বাইরে দিয়ে আজকে দেখাইছি হ্যাঁ এটা ডবল গ্লাস। এটা হচ্ছে আপনার 14,000 টাকা, 14,000 টাকা, আরো 1,000 টাকা কমে 13,000 টাকা। ওয়াইস্টন ফ্রিজ আছে ওই কোম্পানির 12,000 টাকা। 12,000 টাকা অ্যান্ড্রয়েড 4K স্মার্ট টিভি আচ্ছা জেনারেল, এটা হচ্ছে 22,000 টাকা, 22,000 টাকা only। জেনারেল 43 ইঞ্চি, আচ্ছা 4K অ্যান্ড্রয়েড স্মার্ট টিভি। আচ্ছা সনি ব্রাভিয়া আপনার 40 ইঞ্চি, 40 ইঞ্চি, এটা হচ্ছে 22,000 টাকা, 22,000 টাকা আরো 2,000 টাকা কম, 20,000 টাকা। only। এটা মডেল নাম্বার হচ্ছে W652D, আচ্ছা এটা 40 ইঞ্চি W652D সনি ব্রাভিয়া, আচ্ছা এটা হচ্ছে 20,000 টাকা, আরো 2,000 টাকা কমে 18,000 টাকা। আর সিঙ্গারের মধ্যে এটা হচ্ছে 4K, এটাও পাকিস্তানি, অ্যাসেম্বলিং পাকিস্তান, এটা 4K অরিজিনাল 4K, কাস্টমার দেখে নিতে পারবে। আচ্ছা এটা হচ্ছে মার্কেট প্রাইস 1 লাখ টাকা, আমাদের প্রাইস হচ্ছে আপনার 30,000 টাকা। 30,000 টাকা, এটা এলজি টিভি 8,000 টাকা, 8,000 টাকা only। জি। আর এটা তো 2,000 টাকা, 2,000 টাকা টিভি সিঙ্গারের 24 ইঞ্চি টিভি কত টাকা? 2,000 টাকা। 2,000 টাকা only। তারপর হামিম, এটা হচ্ছে 14,000 টাকা। 14,000 টাকা, সনি ব্রাভিয়া 652D 24,000 টাকা। 24,000 টাকা, স্যামসাং এর 43 ইঞ্চি আপনার 24,000 টাকা। 24,000 টাকা, ওয়ালটনের 32 ইঞ্চি আপনার 10,000 টাকা। 10,000 টাকা only। এটা আছে সিঙ্গারের 50 ইঞ্চি, এটা হচ্ছে 20,000 টাকা। 20,000 টাকা, 20,000 টাকা একটা সুতো আছে, দাগ আছে এই জন্য। অ্যামাজন আপনার লিথিয়াম ব্যাটারির আপনার অ্যামাজন ফ্যান একদম হালকা 100% 6 ঘন্টা ব্যাকআপ দিবে 100%, 1 বছর ওয়ারেন্টি আছে, একদম হালকা, 2 আঙ্গুল আলগা ফেলতে পারবে। আচ্ছা আচ্ছা এটা হচ্ছে আপনার 4,000 টাকা। 4,000 টাকা only। 4,000 টাকা। ইলেকট্রিক কেটলি আছে, এটা ইন্ডিয়ানি, আচ্ছা এটা পড়বে আপনার 1300 টাকা। এটা কি কেটলি ভাই? এটা ইলেকট্রিক কেটলি, ও রে অনেক দুর্দান্ত সুন্দর একটা জিনিস। এগুলো হচ্ছে ইন্ডিয়ান প্রোডাক্ট। আচ্ছা আচ্ছা এখানে মানে পানি হিট ভিতরে যদি গরম করে তাহলে বাইরে কোনো ধরনের গরম বোঝার কোনো উপায় নেই। বোঝার কোনো উপায় এটা নেই। এমনি তো অনেক সুন্দর একটা জিনিস। হ্যাঁ অনেক সুন্দর জিনিস, ইলেকট্রিক কেটলি। এটা দাম কত ভাই? 1300 টাকা। 1300 টাকা only। জি খুব সেরকম একটা জিনিস। জি 1300 টাকা।